আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আইফোন 14 প্রো। রিলিজ ডেট 16 সেপ্টেম্বর 2022। ওয়েট 206 গ্রাম। সিম ন্যানো সিম এবং ইসিম ইন্টারন্যাশনাল, ভিসা মাস্টার কার্ড সার্টিফাইড। ডিসপ্লে এলটিপিও সুপার রেটিনা XDR OLED, সাইজ 6.1 ইঞ্চ, iOS ভার্সন 16। সিপিও হেক্সাকোর 256 জিবি। ব্যাক ক্যামেরা 48 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেল 4K ভিডিও। ফ্রন্ট ক্যামেরা 12 মেগাপিক্সেল, 4K ভিডিও। ব্যাটারি 3200 mAh। কালার ব্ল্যাক, সিলভার, গোল্ড, ডিপ পার্পেল, যা বর্তমানে ওমান মূল্য 440 রিয়াল, বাংলাদেশি 1,22,000 টাকা। আইফোন 14 প্রো 256